আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে অনেকদিন পর আপনাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। এটা ছিল আমার নতুন বাসা পাওয়ার পর আমার ননদ আমার বাসায় এসেছিল, তো ও আমার জন্য এই সুন্দর ফুলগুলা নিয়ে এসেছে। এটা হলো লিলি ফুল, আর আমার এই ফুলটা অনেক প্রিয়, ও জানে। তো ও ফ্রেশ ফুলই নিয়ে এসেছে। আমি এটা টবের মধ্যে করাই, তো টবটা আমি রেখে দিব আমার বারান্দায়, আর যখন কয়েকদিন পরে পরে পানি দিব গাছটা এরকমই জীবিত থাকবে আর ফুলগুলা ফুটে উঠবে। এই লিলিগুলা কিন্তু আমি বাংলাদেশে থাকতে কখনো আমি দেখিনি, তো এটা প্রথম এদেশে আসার পরে আমি দেখেছি। আর ফুলগুলো আমার এত ভালো লাগে কারণ ফুলের মধ্যে এত সুন্দর ঘ্রাণ বলার মতো না। যখনই ফুলগুলা ফুটবে তখন যে সাইডেই রাখা হয় না কেন গাছটাকে ওই সাইড পুরো ঘ্রাণে ভরে যাবে। তো আমি আমার বাসায় প্রায় এনে রেখে দিই এগুলা মেহমান আসার আগে, তো যাতে মেহমান আসতে আসতে এগুলা ফুটে সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়। আর এটা ছিল আমি আমার নতুন বাসায় মুভ হওয়ার কয়েকদিন পরে। তো দেখতে পাচ্ছেন তখনকার বাসার অবস্থা কি ছিল। আমি আসলে তখন টোটালি ভিডিও করতে পারিনি, এত ব্যস্ত ছিলাম, ভিডিওর কথা আসলে ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি সেটেল হয়ে গিয়েছি। কিছু কিছু জিনিস টুকিটাকি বাকি রয়ে গিয়েছে, ওইগুলো আমরা আস্তে আস্তে কিনছি আর ঘরটাকে সাজাচ্ছি। আর এটা ছিল গত বছরের ভিডিও, অবশ্যই গত বছরের ভিডিও। তো এটা ছিল 24শে ডিসেম্বরের ভিডিও, ক্রিসমাস ডের আগের দিন। ক্রিসমাস ডেতে আমার বাসায় আমার ফ্যামিলি সবাই আসবেন, শ্বশুরবাড়ির সবাই। তো এর জন্য আমি একটা আয়োজন করছি ডিনারের, রোজ ডিনারের। তো ওইগুলো আমি আজকে ম্যারিনেট করব। আর এখানে আমি এর আগে একটা চা বানিয়ে নিচ্ছি, আমার এনার্জি লাগে। ইদানিং আমি খুব বেশি চা খাচ্ছি, আগে কিন্তু এরকম চা খেতাম না। তো এখন আমার 2টা চা পাতা দিয়ে এরকম আমার ঘন করে চা বানাতে হয়, তারপরে 1 কাপ চা খাওয়ার পরে আমার অনেকটা এনার্জি ফিরে আসে। তো যাই হোক, আসলে যখন আমরা যেরকম অভ্যাস করি আসলে সেটাই তো হয়ে যায়। তো জানি না আসলে এই অভ্যাসটা কিরকম জানি হয়ে গিয়েছে কয়েকদিন ধরে। আর মানে এনার্জি আসতে হলে চা 1 কাপ খেতেই হয়। তো যাই হোক, এখন আমার চা আমি বানিয়ে দিচ্ছি। চা খেতে খেতে আমি রোস্ট ডিনারের প্রিপারেশন করব। তো আমরা কালকে আমার মেনু আমি সিলেক্ট করে নিয়েছি অলরেডি, শপিংও সবকিছু শেষ হয়ে গিয়েছে। তো এখানে আমি একটা লাম লেগ রোস্ট করব, আর সাথে থাকবে চিকেন লেগও, আর তো অন্যান্য টুকিটাকি ইংলিশ ডিনারে যেগুলো থাকে ওইগুলো থাকবে, ভেজিটেবল, সুইট কর্ন ওইগুলা। তো এখানে আমরা 3 কেজি ওজনের একটা লাম লেগ এনেছি। এটা বেবি লাম লেগ। তো শিপ লেগ থেকে কিন্তু বেবি লাম লেগ যেটা, ওটা কিন্তু অনেক টেস্টি হয়। তো আমার হাজবেন্ড লাম লেগই এনেছেন যাতে নরম থাকে, সফট থাকে, আর খেতে অনেক সুস্বাদু হয় এর জন্য। তো এখানে আমি আমার ম্যারিনেশন রেডি করে নিয়েছি। আপনারা আমাকে যারা এখনো টিকটকে ফলো করেননি, আমার সেম নাম প্রমিস কিচেন ইউকে ব্লগস লিখে সার্চ দিলেই আমাকে টিকটকে পেয়ে যাবেন। আর আপনারা আমাকে টিকটকে ফলো করলেই এই লাম লেগের রেসিপিটা পেয়ে যাবেন। কুইক রেসিপি দেখে নেবেন আপনারা, ওইটা আপনাদের জন্য ইজি হবে। টিকটকে আমি রেসিপিটা লিখে দিয়ে দিয়েছি এর জন্য। আর এখানে আমি পুরো প্রসেস আমি দেখাবো কিরকম করছি। মেরিনেটটা রেডি করার পরে এখন আমি ভালো করে একদম আমরা যে এরকম আমাদের নিজেদের শরীরের মধ্যে যেরকম মাসাজ করি বা বাচ্চাদের বডিতে যেরকম মাসাজ করি অয়েল, ঠিক সেই রকমই আমরা মশলাগুলাকেও সুন্দর করে আস্তে আস্তে লাম লেগের উপরে মাখিয়ে নিব, যাতে ভালো করে ভিতরে মশলাটা ঢুকে যায়।
এভাবে একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর তারপরে আমি এখানে ভেজিটেবল স্টক রেখেছিলাম, সেটাও উপর থেকে ঢেলে দিব। দুই সাইড দিয়ে ঢালবো একটু উল্টে পাল্টে, যাতে ভিতর দিয়ে ঢুকে। আর তারপরে আমি কিছু কিছু যে ফাঁক দেখা যাচ্ছে লামের ভিতরে, ওইগুলোর ভিতরে আমি একটা করে রসুনের কোয়া আর রোজমেরি অর্ধেক করে করে আমি ঢুকিয়ে দিব। রোজমেরি আর রসুনের এই যে ফ্রেশনেসে এত সুন্দর একটা ফ্লেভার আসে, তা বলার মতো না। আপনারা একবার খেলেই বুঝবেন যে এই লাম লেগটা বেস্ট লাম লেগ হবে, রোস্ট লাম লেগ। তো আমি এরকম করে এখন ওভারনাইট রেখে দিব ফ্রিজের মধ্যে, যাতে ভালো করে মশলাটা ভিতরে ঢুকে যায়। আর পরের দিন আমি এটাকে বেক করব। আমি অন্যান্য কাজে ব্যস্ত থাকায় টেবিলটা গোছাতে পারছিলাম না। তো লিয়ানা সিদ্রাকে বলেছিলাম যে টেবিলটা রেডি করার জন্য, তো ওরা রেডি করে দিয়েছে। আর আমি এখনো ডাইনিং টেবিল কিনিনি, তো এখনো দেখছি কি করব, বুঝতে পারছি না কিরকম টেবিল কিনবো। তো এর জন্য আমার পুরাতন টেবিলটাই এখনো ইউজ করছি। যতদিন না নতুন টেবিল কিনে নেই ততদিন পর্যন্ত পুরোনোটাই ইউজ করব। তো এই তো ওরা ওদের মনের মতো করে টেবিলটাকে সাজিয়ে নিচ্ছিল। লামটাকে আমি প্রায় 4 ঘন্টা ধরে বেক করি। আর এভাবে প্রতি 1.5 ঘন্টা পর পর ওভেন থেকে বের করে আমি সসগুলাকে আবার উপর থেকে এরকম ঢেলে ঢেলে দিচ্ছিলাম, যাতে ভিতরে ভালো করে ফ্লেভারটা ঢুকে মশলার, আর লাম লেগটা ড্রাই না হয়ে যায়। আমার আজকের মেনুতে আমি লাম লেগের পাশাপাশি চিকেন টিক্কা বিরিয়ানিও রেখেছিলাম, ইয়র্কশায়ার পুডিং রেখেছি এখানে। এগুলা ফ্রোজেন আইসল্যান্ডের প্যাকেটের ভিতরে যেগুলো থাকে ওইগুলা। কিছু রোস্ট চিকেনও করছি, সাথে হানি গ্লেজড পার্সনিপ আর হানি গ্লেজড ক্যারট করব, সাথে ফ্রেশ ব্রকলিও আমি মিক্স পেপার দিয়ে আর কিছু সিজনিং দিয়ে আমি রেখে দিয়েছি। ওইগুলাকে একটু বয়েল না করে আবার যদি ওভেনের ভিতরে ব্রকলি ঢুকানো হয় তাহলে কিন্তু ব্রকলিগুলো জ্বলে যাবে। আর আমি কিছু রোস্ট পটেটো করে নিচ্ছিলাম। এখানে আমি ফ্রেশ পটেটো দিয়ে আমি রোস্ট পটেটো করে নিচ্ছিলাম। আর ওইগুলা ছিল আইসল্যান্ডের ফ্রোজেন বড় আলু, মানে একটু মিডিয়াম মানের আলুগুলা দিয়ে ওরা 2 পিস করে রেখে দিয়েছিল। আর ছোট ছোট আলুগুলা আমি নিজে বাসায় করেছি। তো এখন হলো সবকিছু সার্ভিং এর পালা। আমরা সবকিছু আস্তে আস্তে রেডি করে সিটিং রুমে সবকিছু সার্ভ করে দিব, আর সবাই মিলে একসাথে খাবারটা এনজয় করব। তো এখানে রোস্ট পটেটো আছে, ইয়র্কশায়ার পুডিং, চিকেন টিক্কা বিরিয়ানি,
চিকেন, রোস্ট চিকেন, তারপরে লাম ল্যাগ, সাথে আছে ব্রকলি, পার্সনিপ, ক্যারট, আরও আছে ঘরে তৈরি করা 3 ধরনের সালাদ, সুইট কর্ন, তারপরে বিভিন্ন ধরনের ড্রিঙ্কসও। তো এই তো সবাই মিলে গল্পগুজব করছিলেন, আর এখন আস্তে আস্তে খাওয়া দাওয়ার পালা। আমরা কিন্তু ওই দিন অনেক এনজয় করি, আর আমার নতুন বাসা পাওয়ার পরে আমার শ্বশুরবাড়ির সবাইকে ওই দিনই প্রথম ইনভাইট করা, তো আরও আস্তে আস্তে আরও করবো ইনশাল্লাহ। তো এটা ছিল প্রথম একটা দাওয়াত আমার নতুন বাসায়। তো ভালোই লেগেছে। আমরা তো এগুলা খাওয়া দাওয়া শেষে আমরা ডিজার্টও খাবো, চাও খাবো। তো আমরা ডিজার্টে, আমার বাসায় আমি কয়েকটা ডিজার্ট বানিয়েছিলাম, ওইগুলা আমরা সার্ভ করি। আর আমার ননাসও নিয়ে এসেছিলেন 2টা কেক, ব্রাউনি, তারপরে ওল্ড স্কুল কেক। আমার ফুফু শাশুড়ি, ননদের হাজবেন্ড, ওনারাও মিষ্টি, দই, জিলাপি ওগুলো নিয়ে এসেছিলেন। তো সবকিছু মিলিয়ে আমরা অনেক এনজয় করেছি ওই দিন। আর আশা করি আপনাদেরও আমার আজকে ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। তো আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।